শীতের দিনে মাছের গায়ে হাত দিলে আগুন, শীতের দিনের নতুন কপতি চলতেছে এখন ফাগুন। তো চলুন দেখানি আজকে আমার নতুন ভিডিও। আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠাই বেরিয়ে গেলাম হাঁটতে রবনার উদ্দেশ্যে। তো আমি আর ভাবি বাসা থেকে সকাল সকাল বেরিয়ে গেছি একসাথে। তো আমাকে লেগে আরেকজন অপেক্ষা করতেছিল, ভাবির বেষ্টি হয়। তো এই হলিগা মালিবাগ মোড় থেকে এই মাছ বাজারটা শুরু মূলত। তো অনেক ধরনের মাছই পাওয়া যায়, যার যেই ধরনের মাছ দরকার। অনেক দেশি এবং দেখা যায় চাষ করা সকল প্রকারের মাছ শাকসবজি পাওয়া যায় এবং অবশেষে হাঁটতে হাঁটতে আমরা আমাকে গন্তব্যে পৌঁছা যাই রবনার গেটের সামনে। তো আজকে দেখা যায় বেশিক্ষণ রবনায় ঘুরি নাই, আর এর মধ্যে দেখি কত অসহায় মানুষ, দুর্দস্ত মানুষগুলা শীতে বসে রয়েছে। আর তার মাঝে এই যে ফুড প্লাজা, ব্যান্ড প্লাজা, এই যে কাপড় চোপড়গুলো বিক্রি করে 500 থেকে 400 টাকার মধ্যেই। আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তো এখান থেকে খুব ভালো ভালো কাপড়ই পাওয়া যায়। তো যাই হোক, এই যে দেখতে পাইতেছেন যে চিংড়ি মাছটা, এটার 1000 টাকা কেজি। ঠান্ডার মধ্যে চিংড়ি মাছের গায়ে আগুন ধরতেছে। এই হইলে গিয়ে নতুন দম্পতি কপতি চাইলে আপনারা এখান থেকে মাছ কাইটাও বাসায় নিয়ে যেতে পারবেন। আর এই হইলে পানি ফল 40 টাকা কেজি প্রায়, কিন্তু কিনি নাই, দামগুলো অনেক বেশি। আর এই শীতের সিজনে যেহেতু ফুলকপি পাতাকপি পাওয়া যায়, আর আমাকে যাগো ফুলকপি পছন্দ তারা জানি যে ফুলকপির প্রতি কিরকম নেশা। তো যাই হোক, এখন বাসায় চলে আসলাম, নাস্তার জন্য প্রিপারেশন নিলাম। তো আমি এইরকম করে রুটি বানিয়ে ফ্রোজেন করে রাখা দিই 3 দিন 4 দিনের লেগা। তো যখন দরকার পড়ে তখন এরকম করে ভাইজা গরম গরম খাই, পরিবেশন করি, এরকম নরম থাকে। তো এখন আমি সকালবেলা খালি পেটে কাঁচা হলুদের রস খামু, যেহেতু এই কাঁচা হলুদের উপকারিতা অনেক আমরা যারা জানি। তো চেষ্টা করবো এরকম কাঁচা হলুদের রস খাওয়ার জন্য সকালে খালি পেটে। তো যা নাস্তা খাওয়ার পরেই এখন হলিগা এই দুপুরে রান্নার আয়োজন করলাম। তো বেশি কিছু না, চিকেন বুনা করলাম আর হলিগা সাদা ভাত। তো আমার এই ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।